আপনার ছাগল খামারের ছাগলকে মৃত্যুর হাত থেকে রক্ষা করার জন্য আজকেই এই ব্যবস্থাগুলো নিন। 1 নাম্বার, প্রতি 6 মাসে আপনার ছাগলকে ডিওয়ার্মিং করান। তবে মনে রাখবেন, কোনো অবস্থাতেই কোনো গর্ভবতী ছাগলকে এই ডিওয়ার্মিংয়ের ট্যাবলেট খাওয়ানো যাবে না। এবং দ্বিতীয়, মাল্টিভিটামিন এবং মাল্টি মিনারেল এর কোর্স করাতে আপনার ছাগলকে ভুলবেন না 6 মাসে একবার। ছাগল খামার সম্পর্কিত নানা রকম ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।